আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হলেও তার লেখালেখিতে প্রেম ও ভালোবাসার কিন্তু কমতি ছিল না। তিনি প্রেম ও ভালোবাসার অনন্য সাধারণ কবি ছিলেন। প্রেম ও ভালোবাসা নিয়ে কাজী নজরুল ইসলামের কিছু সুন্দর উক্তি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই, মিথ্যা শুনিনি রে ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদেরে হেরিয়া কাঁদে চকরিনী, বলে না তো কিছু চাঁদ। ভালোবাসা যে জীবনে অপমান করে, সে জীবনে আর ভালোবাসা পায় না। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটি প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পৌঁছবে, বুঝবে সেদিন বুঝবে। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখে ও জড়তার। আমি নিজেই নিজের ব্যথা করি সৃজন, শেষে সেই আমারই কাঁদায় জারি করি আমি আপন জন। ছবি আমার বুকে ভেদে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরুক কাননগিরি, সাগর আকাশ বাতাস চেরি, সেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। চাঁদ হেরিছে চাঁদ মুক্তার সরসীর আরশিতে, ছোট তরঙ্গ বাসনা ভঙ্গ সে অঙ্গ পরশিতে। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। সে দেশে যাবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি শেথা, বাজে না বাসি নদীর তীরে। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীরাই অনুভব করতে পারে। প্রেম ও ভালোবাসা নিয়ে কত শত কবি সাহিত্যিক উক্তি করে গিয়েছেন তার ইয়ত্তা নেই। প্রেম চিরন্তন ও সত্য। ভালোবাসার বহিঃপ্রকাশ ব্যক্তি ও কবিভেদে আলাদা হলেও সবার কেন্দ্রবিন্দু কিন্তু একই থাকে, তা হচ্ছে মন। মনকে যিনি বুঝেছেন, মনের ভাব যিনি স্বল্প বাক্যে প্রকাশ করতে পেরেছেন, তিনিই কবি। কাজী নজরুল ইসলাম তার এসব অমর উক্তির মাধ্যমে আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবেন চিরদিন চিরকাল। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।